Hello everyone, happy first day of fall from Canada. Officially আজকে থেকে fall শুরু। সো আমি সেজন্য প্ল্যান করেছি আজকে নেচার হাইকে আসব, নেচার ওয়াকে আসব। আর আমি এই নেচার ওয়াক করেই আজকে ফার্স্ট ডে অফ ফলের সেলিব্রেশন। আর সেজন্য আমি এসেছি একটি ট্রেল পার্কে, সেটা হচ্ছে মুকাসিন ট্রেল পার্ক। নেচার হাইকিং বা ওয়াক যেটাই বলেন সেটা শুরু করলাম। আস্তে আস্তে নেচারের ভিতরে ঢুকে যাচ্ছি। শুধু সবুজ আর সবুজ এভরিওয়্যার। রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এবং রাস্তাগুলি খুবই স্মুথ এবং ক্লিন। এই রাস্তা দিয়ে অবশ্য স্ট্রলার খুব ইজি মেনটেন করা এবং অলসো সাইকেল। যারা বাচ্চা নিয়ে আসতে চান ওদের জন্য ভালো, স্ট্রলার নিয়েও আসা যাবে এবং মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক দুটাই ভালো হবে। একটা স্কোয়ারেল দেখলাম, মনে হয় আই থিঙ্ক আমি আরো অনেক বার্ড দেখতে পাবো এখানে। অনেক লম্বা লম্বা গাছ। ফল শুরু হয়েছে বাট এখনো লিফের রংগুলা চেঞ্জ হয়নি। এখানে অবশ্য একটু একটু করে চেঞ্জ হচ্ছে, যেমন আগে গ্রিন ছিল এখন লাল রঙের হচ্ছে লিফ। এখানেও সেম গ্রিন থেকে রেড হচ্ছে লিফের রং। এত সুন্দর সুন্দর গাছ, লম্বা লম্বা গাছ, দেখতে বেশ ভালো লাগছে এবং হাঁটতেও ভালো লাগছে। শুধু একটু হাইওয়ের আওয়াজ, গাড়ির আওয়াজ, যেহেতু ডন ভ্যালি পার্কওয়েটা নিয়ার বাই। এছাড়া ফ্রেশ এয়ার, শান্তশিষ্ট পরিবেশ। এটারও লিফগুলো হালকা হালকা চেঞ্জ হয়েছে, লিফের রং গ্রিন থেকে অনেকটা ইয়েলো অ্যান্ড মেরুন, গ্রিন মেরুন ইয়েলো মিক্সড আপ, গুড কম্বিনেশন। এটা হচ্ছে পন্ড, পুকুর, আই থিঙ্ক, ইয়েস এটা হচ্ছে পুকুর। এটা দেখে বাংলাদেশের কথা মনে পড়ে গেল, গ্রামের কথা স্পেশালি। আমি আস্তে আস্তে অনেক ভিতরে ঢুকে যাচ্ছি এবং যত ভিতরে ঢুকছি অতই রাস্তা শুরু হয়ে আসছে এবং ঘন হয়ে আসছে গাছগুলো। এখানে অবশ্য অনেকগুলো লিফ রেড হয়ে গেছে, এই যে
আমার মনে হচ্ছে আমি ঘন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। আমি বাদে মনে হয় আর কেউ এই রাস্তায় নেই। না, একজন আছে আমার অনেক সামনে, হেঁটে হেঁটে যাচ্ছে, একজন পুরুষ লোক। এটা তো পুরা লিফই চেঞ্জ হয়ে গেছে। এটা গ্রিন থেকে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে এখন কি কালার হলো? এটা ম্যাজেন্ডা টাইপ অর মেরুন। ইয়েস, উপরে এটা হচ্ছে ডন ভ্যালি হাইওয়ে। হাইওয়ের নিচে দিয়ে আমি এখন যাচ্ছি। টানেল শেষ পর্যন্ত এখানে আসলাম। এটা দেখার খুব শখ ছিল, এটার অনেক নাম শুনেছি, বেশ ফেমাস। তো শেষ পর্যন্ত আসলাম। বাহির দিয়েও সুন্দর আর ভিতরেও অনেক ডিজাইন করা, নিশ্চয়ই হ্যাঁ ডিজাইন করা। এটা স্নো টাইমের ট্রি রিপ্রেজেন্ট করছে। এটা হচ্ছে সামার, বাচ্চা খেলছে, স্কুটি, অ্যাডাল্টও খেলছে, সাইক্লিং হচ্ছে এখানে। ঘুরছে, বাচ্চারা সকার খেলছে। ফল সিজনের ট্রি দেওয়া আছে। ও এখানে হরিণও আছে। অনেকে এখানে তাদের অ্যানিমেল নিয়ে আসে, পেট নিয়ে আসে, সেটার পিকচার। আবার অনেকে স্ট্রলার নিয়ে বেবি নিয়ে আসে, সেটাও দেখানো হয়েছে। ফ্যামিলি নিয়ে আসে, সেগুলোও আছে। এটা হচ্ছে ফ্যামিলি শো করছে, সাথে একটা পেটও আছে। বাচ্চা খেলছে তার বাবার সাথে। আর স্নো টাইমের সেই স্নোম্যান, এটা হচ্ছে স্নোম্যানের পিকচার। স্নো টাইমের জন্য এটা রিপ্রেজেন্ট করে উইন্টার, সেটাও দেয়া আছে।
এখানে একটা লেকের মতো আছে, বেশ সুন্দর। কোত্থেকে আসছে? সম্ভবত ডন ভ্যালি রিভার থেকে আসছে পানিগুলো। বেশ কোল্ড ওয়াটার, বাট আমি শুনেছিলাম এই ব্রিজটার নিচে অনেকগুলা স্টোন হ্যাং করা আছে, বাট আমি কোনো স্টোন দেখলাম না। নাকি এখানে না হয়ে অন্য কোনো ব্রিজের নিচে আছে কি না সেটা চেক করতে হবে, বাট আমি এই ব্রিজের নিচে স্টোন দেখিনি। এখানে কিন্তু এভরিওয়্যার অ্যাপেল ট্রি আছে, সেটা দেখে বেশ ভালোই লাগলো। এবং এত গাছ, এত সবুজ গাছ, যদিও এখন অল্প কিছু গাছে রং চেঞ্জ হয়েছে। আমি বলবো মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক এবং যারা ফ্রেশ এয়ার নিতে চান আসতে পারেন, হাঁটতে পারেন এখানে। তো আমি তো আমার ফার্স্ট ডে অফ ফল নেচার হাইক করে, নেচার ওয়াক করে সেলিব্রেট করলাম। আশা রাখি আপনারাও নাইসলি ফার্স্ট ডে অফ ফল সেলিব্রেট করেছেন, এবং কিভাবে করেছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং সব সময় আমার সাথে থাকবেন, ভিডিও দেখবেন। তো আজ আর নয়, আপনাদেরকে সালাম, ধন্যবাদ, শুভেচ্ছা সব জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। ধন্যবাদ, বাই বাই।